রান্নার সময় বাঁচানোর জন্য গরু মাংস রান্না করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন সেগুলো বের করে একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি, লাল লাল টমেটো একটু বড় সাইজ করে দিয়েছি, কারণ টমেটোটা খুব সহজে গলে যায়। এরপর কয়েকটা দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, দিয়ে সবগুলো দিয়ে একটু তেলটা বাড়িয়ে দিয়েছি। একবার ভুনা ভুনা করে একদম লো হিটে ভেজে নিব। এভাবে করে গরুর মাংস ফ্রাই করলে কিন্তু খেতে এত বেশি খারাপ লাগে না, আমার তো খুবই পছন্দ।